তো ভিউয়ার্স আপনারা সকলেই কেমন আছেন বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন বন্ধুরা। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তার জন্য আজকের এই ভিডিওটিকে কেউ মিস করবেন না বন্ধুরা। আপনার ফোনে তো আপনি প্রচুর রিংটোন সেট করেছেন, আর সেই রিংটোনগুলি শুনে শুনে আপনি হয়তো বোর হয়ে গেছেন। বাট আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম পৃথিবীর সেরা বিখ্যাত রিংটোন অ্যাপ্লিকেশন নিয়ে। এই রিংটোন অ্যাপ্লিকেশনটির মধ্যে আপনি এত সুন্দর পপুলার রিংটোন পেয়ে যাবেন। এই রিংটোনগুলি আপনি এর আগে কোথাও কখনো আপনি শোনেন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এত সুন্দর পপুলার রিংটোনগুলি আপনি কোথাও কখনো শোনেননি। আমি আপনাকে প্রুফ সহ আমি আপনাকে একটি রিংটোন প্লে করে আমি আপনাকে দেখে দিচ্ছি। কিন্তু ওই ফোনটা তোল না। কি রে, কখন থেকে ফোন করছি, তোল না। কি রে, হ্যালো। তো দেখেছেন বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটির মধ্যে আপনি কত সুন্দর রিংটোন পেয়ে যাবেন। শুধুমাত্র এখানে আমি একটা ডেমো আমি আপনাকে দেখে দিচ্ছি, এর থেকেও আপনি সুন্দর রিংটোন আপনি পেয়ে যাবেন। যে রিংটোনটি আপনার ফোনে আপনি সেট করেন না কেন, সেই রিংটোনটি শুনতে আপনার অনেক ভালো লাগবে। আপনি যদি আমাদের এই চ্যানেলটিকে এখনো পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন, তো প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ এই অদমের ভিডিওটিতে একটি লাইক করবেন এবং একটি কমেন্ট বক্স পেয়ে যাবেন। এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন নাইস ভিডিও, গুড ভিডিও লিখে সেন্ড করে দেবেন। বাস এইটুকুই কাজ আপনাকে করতে হবে। তো বন্ধুরা, আপনার ফোনের সবচাইতে পপুলার রিংটোনগুলি সেট করার জন্য আপনার ফোনের ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করা লাগবে। অ্যাপ্লিকেশনটিকে আপনি কোথা ডাউনলোড করবেন ভিডিওর মধ্যে বলা থাকবে। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে নেওয়ার পর আপনি ওপেন করবেন, আপনার কাছে এরকম পেজ ওপেনে চলে আসবে। এখানে আপনি যে ক্যাটাগরি রিংটোন চান সেই ক্যাটাগরি রিংটোন আপনি পেয়ে যাবেন। এখানে বলিউড, হলিউড, টলিউড, হিন্দি, তামিল, গুজরাটি, বাঙালি, যে ক্যাটাগরি রিংটোন চান সেই ক্যাটাগরি রিংটোন আপনি পেয়ে যাবেন। যে ভাষার রিংটোন চান সেই ভাষার রিংটোন আপনি পেয়ে যাবেন। এখানে প্লে বাটন রয়েছে, প্লে বাটনে ক্লিক করে আপনি এখানে প্লে করে শুনতে পারবেন সেই রিংটোনগুলো। এখানে একটি সার্চ বাটন পেয়ে যাবেন, এই সার্চ বাটনে আপনি সার্চ করতে পারেন। আপনি যে ক্যাটাগরি রিংটোন চান সেই ক্যাটাগরি রিংটোন আপনি এখানে সার্চ করতে পারেন। এখানে আমি বাংলা লিখে সার্চ করছি। এখানে আমি বাংলা লিখে সার্চ দিলাম, সার্চ দেওয়ার সাথে সাথে এখানে সব বাংলার ক্যাটাগরি রিংটোন আপনি এখানে দেখতে পেয়ে যাবেন। এখানে আপনি দেখুন একটার পর একটা সুন্দর রিংটোন পেয়ে যাবেন। যে রিংটোনটি আপনার ফোনে বাজান না কেন সেই রিংটোনটি আপনার শুনতে অনেক ভালো লাগবে। তো এখানে আমি একটি রিংটোন প্লে করে আমি আপনাকে শুনিয়ে দেখে দিচ্ছি। সামনে দুটো ফেলাম যাতে পানি না খেতে পারো। ফোন ধর, মানুষকে শোনো, তুমি তোমার যে একটা ফোন আছে, হ্যাঁ দেখাও যে তোমার একটা ফোন আছে, দুনিয়ার মানুষের ফোন নাই। ফোনটা ধর বেটা বেয়াদব ফাজিলে। তো দেখেছেন বন্ধুরা, এখানে কত সুন্দর অ্যামেজিং ফানি এখানে রিংটোন রয়েছে। যে রিংটোনটি আপনার ফোনে বাজান না কেন সেই রিংটোনটি আপনার শুনতে অনেক ভালো লাগবে। তো দেখেছেন এই রিংটোনগুলি যদি আপনার ফোনে আপনি সেট করে রাখেন, আপনার ফোনে রিংটোন যারা শুনবে তারা তো হা করে শুনতেই থাকবে। আর আপনার সাথে 100% জানতে চাইবে যে ভাই আপনার ফোনে এত সুন্দর পপুলার রিংটোনগুলি আপনি কিভাবে কোথা থেকে সেট করেছেন। তো এই রিংটোনগুলি আপনার ফোনে সেট করার জন্য যে রিংটোনটা আপনার ভালো লাগবে সেই রিংটোনে ক্লিক করে দেবেন। আপনার কাছে এইরকম পেজ ওপেনে চলে আসবে। নিচের দিকে একটি ডাউনলোড বাটন পেয়ে যাবেন, এই ডাউনলোড বাটনে আপনারা ক্লিক করে দেবেন। আপনার কাছে এইরকম পেজ ওপেনে চলে আসবে। এখান থেকে আপনি এই রিংটোনটি ডাউনলোড করে নিতে পারেন। এখানে রিংটোনে ক্লিক করে দিলে আপনার ফোনে রিংটোনটা সেট হয়ে যাবে। নোটিফিকেশনে ক্লিক করতে পারেন, নোটিফিকেশনে সেট হয়ে যাবে। যদি আপনি চান কোনো একটি পার্সোনাল নাম্বারে সেট করতে, তো এখানে দেখুন সেট কন্ট্যাক্টে ক্লিক করে দিলে আপনি সেই নাম্বারে আপনি সেট করে নিতে পারবেন। যদি আপনি রিংটোনে সেট করতে চান, এখানে রিংটোনে ক্লিক করে দিলে আপনার ফোনে এখানে নেক্সটে করে দেবেন। নেক্সট করে দেওয়ার পরে এখানে অ্যালাউ পারমিশন চাইবে, অ্যালাউ পারমিশনে ক্লিক করে দেবেন। এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে দেখুন এরকম পেজ ওপেনে চলে আসবে। এখান থেকে আপনি এই পারমিশনটি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে আপনি ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর এই রিংটোনটি আপনার ফোনে দেখবেন সেট হয়ে যাবে। তো এখানে আরেকবার ক্লিক করে এখানে আপনি সেট রিংটোনে ক্লিক করে দিলে সাথে সাথে আপনার ফোনে এই রিংটোনটি সেট হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটা আপনার ভালো লেগেছে। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া রয়েছে, ওখান থেকে অ্যাপ্লিকেশনটি আপনি খুব সহজে ডাউনলোড করে নিতে পারেন। ধন্যবাদ।